হ্যালো গাইজ, আজকে যে ভিডিওটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে আপনার মারুতির হুইল সিলিন্ডারে বকেট কিভাবে জাম হয়ে গেলে কিভাবে ঠিক করবেন, সেটাই সেই ভিডিওটাই আপনাদের দেখাবো। দেখুন, ভালো করে এটা পরিষ্কার করে নিতে হবে। এরপরে যে লক আছে, এই লক, এই পাশে একটা লক আর এই পাশে একটা লক, দুটো লকই খুলতে হবে। খোলার পরে নিচে দুটো স্প্রিং আছে, এই লক দুটো খোলার পরে দেখুন নিচে স্প্রিংটা স্ক্রুড্রাইভার দিয়েও খুলতে পারেন বা হাত দিয়েও খুলতে পারেন। দেখুন এইভাবে খুলতে হবে। হুইল সিলিন্ডারটা জাম হয়ে জং ধরে গেছে, দেখুন। হুইল সিলিন্ডারটা এত পরিমাণে জাম হয়েছে যে হাতুড় দিয়ে নাট দিয়ে খুলতে হলো। এগুলো ভালো করে 0 পয়েন্টের শীষ কাগজ আছে, এটাতে ভালো করে ঘষে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করলে আর একটা কথা বলি যে হুইল সিলিন্ডারটা আছে, পিস্টনটা যাতে দাগ হলে তাহলেই আপনার ওটা বাতিল হবে, আর যদি দাগ না হয় আপনি ঘষে মেজে আপনি লাগালে আপনার কাজটি হয়ে যাবে। দেখুন, হুইল সিলিন্ডারের বকেটটা লাগানো হয়ে গেল, আর এই জায়গা ভালো করে গিয়ে দিতে হবে। এই জায়গাটায় ভালো করে গিয়ে দিলে গিয়ে ভবিষ্যতে আপনার এই জংটা আর পড়বে না। ব্রেক অয়েল এমন একটা জিনিস যে যেখানে পড়বে সেখানেই জং ধরে যাবে, এবং এর আছে জল দিয়ে দিলে আপনার এই ব্রেক অয়েলের যে জং ধরা ভাবটা সেটা নষ্ট হয়ে যাবে। দেখুন, বকেটটা লাগানো গেলে উপরে পিস্টনের কভারটা লাগানো হচ্ছে। কথা বলতে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তীকালে আপনার কথাগুলো শুধরে নেব। যাক, দেখলেন তো, ব্রেকের স্প্রিংটা উল্টোভাবে লাগালে আপনার লক ভেঙে গেলেও আপনার ব্রেক শুটা খুলে বাইরের দিকে বেরিয়ে আসবে না। এটা ভালো করে দেখে নেন, সবসময় উল্টো সাইডে ব্রেক শুর স্প্রিংটা লাগাবেন। এইভাবে দেখেছেন যে লক ছাড়াই ব্রেক শু দুটো অ্যাডজাস্টিং হয়ে রয়েছে। দেখুন, ওই লকটা লাগানো হচ্ছে। এর ব্রেক শুটা হাইলো করা লাগলো না, কারণ এখানে হাইলো করাই আছে। এইভাবে আপনারা আপনাদের নিজেদের গাড়ি নিজেরাই সারাতে পারেন। আর ব্রেক শুটা ঘষাটা দেখায়নি, হুইল সিলিন্ডার আপনার ড্রামটাও ভালো করে শীষ কাগজ দিয়ে ঘষে নেবেন। দেখুন, দেখার পরে দেখলাম যে আপনার ব্রেক শুটা হাই করা আছে। স্প্রিং দুটো লাগানোর পরেই আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন স্প্রিংটা কীভাবে লাগানো হচ্ছে স্ক্রু ড্রাইভার দিয়ে, ভালো করে দেখে নেন। এভাবেই করলে আপনার কাজটা সম্পূর্ণ হবে। সবাইকে ধন্যবাদ। নতুন বছরের, নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। ধন্যবাদ।